আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো আজকের ভিডিওতে আমি কিছু আপডেট দেখাবো। তো ওটা হচ্ছে এক নাম্বার আপডেট হচ্ছে যে এখানে যে পিসের বাচ্চাগুলো ছিল ওগুলা মশলা দিলে এখন নিজে নিজে খাইতে পারে। তো এই যে দেখতে পারতেছেন যে এগুলা, সো এগুলা মশলা দিলে এখন নিজে নিজে খাওয়া শিখে গেছে। সো আমি এর আগের ভিডিওতে বলছিলাম যে নিচে যে বক্সটা আছে এই খাসিতে আমি এগুলোকে শিফট করে দেবো। সো এখনও পর্যন্ত যে খাবারের বক্স বা এইসব কিছু এখনও পর্যন্ত আনি নেই। তো দু একদিনের ভিতরে চলে আসবে। সো নিয়ে আসলে তারপরে আমি ইনশাল্লাহ এই পাখিগুলোকে নিচে নামিয়ে দেবো। সো আর এখানে যদি বাজিঘরের কথা বলি, বাজিঘরের যে এখানে বাচ্চাগুলো অনেক বড় হয়ে গেছে মাশাআল্লাহ দিলে, বা যে বাচ্চাগুলোর ভিতরে অনেক মাশাআল্লাহ দিলে অনেক বড় হয়ে গেছে। সো আশা করি 2-1 সপ্তাহের ভিতরে সবগুলা বাজিঘর বের হয়ে যাবে। তো এই হচ্ছে বাজিঘর, সবগুলা বাজিঘর আশা করি 2-1 সপ্তাহের ভিতরে বের হয়ে যাবে। আর এখানে পেয়ারা দেওয়া আছে, এখানে সিড মিক্স দেওয়া আছে। তো আর যদি নিচে যাই, নিচে আমি এর আগের ভিডিওতে দেখাইছিলাম যে কবুতরের ডিম পারছে এবং 2-1 সপ্তাহের ভিতরে 2-3-4 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম ফুটে যাবে। তো মাশাআল্লাহ দিলে ডিম ফুটে গেছে এবং অনেক সুন্দর সুন্দর বাচ্চা বের হয়েছে। দেখাই আপনাদের বাচ্চাগুলা, এই হচ্ছে বাচ্চাগুলা, এই হচ্ছে নিচে, এই যে দেখতেছেন যে কিভাবে ধরে রাখছে যাতে ভিতরে যাতে না যেতে পারে। আর শর্ট না রে ভাই, এই যে হচ্ছে বাচ্চাগুলা অনেক সুন্দর আর অনেক মাশাআল্লাহ যেন অনেকটা বড় হয়েছে বাচ্চাগুলা। আমার উপরে এই হচ্ছে বাচ্চাগুলা। তো মাশাআল্লাহ দিলে অনেকটাই বড় হয়েছে বাচ্চাগুলা। সো আমি এখানে আমি একটা ভিডিও বানাবো যে বাচ্চা ডিম ফুটার পরে তাদেরকে কী খাবার দিলে খুব দ্রুত বাচ্চাগুলো বড় হয়ে যাবে। সো ইনশাল্লাহ নেক্সট ভিডিও না হলে 2-3টে ভিডিওর পরে আমি ইনশাল্লাহ ওই ভিডিওতে আমি দিয়ে দেবো যে আমি কী খাবার দেই বা কী খাবার দিলে বাচ্চাগুলো দ্রুত বড় হয়ে যাবে, কবুতরের বাচ্চাগুলো। তো এই হচ্ছে আপডেট। আর এখানে আমি অনেকেরই প্রশ্ন থাকে যে অনেকে আমাকে কোশ্চেন করো যে ভাই আমি যে বাজিঘর পাখি পালি, কিন্তু বাজিঘর পাখিকে এখন সিড মিক্স ছাড়া অন্য কী খাবার খাওয়াতে পারি? আমরা মানুষরা যে খাবারগুলো খাই তার মধ্যে 50%ই খাবার আমরা যে শাকসবজি আছে ওগুলো আমরা বাজিঘর পাখিকে দিতে পারি, ওটাতে কোনো প্রবলেম হবে না। শুধু কিছু খাবার আছে যেগুলো দেওয়া যাবে না, বা কিছু খাবার আছে যেগুলা যে কিছু অংশ খাওয়াতে পারবেন বা বিচি ফেলে দিতে হবে। যেমন আপেলের ভিতরে বিচি ফেলে দিয়ে তারপর দিতে পারবেন। যেমন এই যে আমি পেয়ারা দিয়ে রাখছি, পেয়ারা বিচি ফেলতে হবে না, ডাইরেক্ট দিয়ে দিলে চলবে, তারা এমনিতেই খেয়ে নিতে পারবে। আর এখানে আমি যেটা করছি, এখানে আমি যে বাঁধাকপি আর গাজর এই দুটা একসাথে কেটে মিক্স করে নিয়েছি। সো এখন আমি ওগুলা যে পাখিদেরকে দিব, প্রিন্স পাখিকেও দিব আর বাজিঘর পাখিকেও দিব। এই খাবারগুলো তারা অনেক ভালো এবং অনেক সুন্দরভাবে খায়। সো এই যে প্রিন্স পাখি আর বাজিঘর পাখির জন্য রেডি। সো এখন প্রিন্স পাখিকে আগে দেই। সো দেখতে পাইবেন ইনশাল্লাহ তারা অনেক ভালোভাবে শাকসবজি তারা অনেক ভালো খায়। তো এখন হচ্ছে বাজিঘর পাখিকে দিব। বাজিঘর পাখিকে এই পাশে দিই। এই হচ্ছে বাজিঘর পাখিকে দিয়ে দিয়েছি খাবার। সো আশা করি সবার কাছে ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও যারা কেন করো নাই। সো স্টে সেফ অ্যান্ড সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।